এবার বলো কেন ডেকেছো? কাল আমার জন্মদিন পূজা, তুমি কিন্তু অবশ্যই আসবে। এই নাও আমার জন্মদিনের কার্ড। আর শোনো, তুমি কাল না আসা পর্যন্ত আমি কিন্তু কেক কাটবো না। তোমার জন্মদিন আর আমি যাব না? হ্যাঁ গো, রমেশ বাবু তার মেয়েকে নিয়ে এখনো এলো না? তাই তো দেখছি। হাই, হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। তোমার জীবন চিরদিন এই ফুলের মতো হয়ে ফুটে থাকুক। এসো বাবা, হ্যাঁ এই হচ্ছে পূজা। নমস্কার। নমস্কার। হ্যালো মিস্টার শক্তি। আরে রমেশ বাবু, হাউ ডু ডু? ফাইন ফাইন, গুড ইভিনিং। Good evening. রাহুল, তোর সঙ্গে আলাপ করে দিই, ইনি হচ্ছেন আমাদের শহরের বিখ্যাত বিজনেসম্যান মিস্টার রমেশ চৌধুরী। Hello, রাহুল। আর এ হচ্ছে রমেশ বাবুর একমাত্র মেয়ে স্বপ্না। হাই হ্যান্ডসাম। রাহুল, তোমার জন্মদিনে আমার তরফ থেকে একটা কার্ড প্রেজেন্ট করলাম, এই নাও চাবি। থ্যাংক ইউ। ওয়েলকাম। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার ছেলের জন্মদিনে আপনাদের কাছে একটা আরো খুশির খবর দিতে চলেছি। মিস্টার রমেশ চৌধুরীর একমাত্র মেয়ে স্বপ্নার সঙ্গে আমার ছেলে রাহুলের বিয়ে খুব শিগগিরই হতে চলেছে। বাবা রাহুল, না, এই হীরের আংটিটা তুমি নিজের হাতে স্বপ্না মামুনিকে পরিয়ে দাও। নাও। বাবা, বিয়ের কথা হয়েছে, আগে বিয়ের আনন্দ, তারপর আংটি পরানো। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমার আর স্বপ্নার এই আনন্দঘন মুহূর্তে আমাদের ওই গান শোনাবেন পূজা। রাহুল, তোমার নতুন জীবন সুখের ও শান্তির হোক। রাহুল, এদিকে এসো। নাও, এবার এই আংটিটা স্বপ্না মামুনিকে পরিয়ে দাও তোমার নিজের হাতে। যাও। মিস্টার শক্তি, আজ আপনি আমার মেয়েকে আর আমাকে এখানে ডেকে এনে যে অপমান করলেন, তার জবাব আমি আপনাকে দেব। না মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী শুনুন। রাহুল, তুমি আমাকে অপমান করে আমার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছো, কিন্তু একটা কথা মনে রেখো, যতদিন না পর্যন্ত আমি এ বাড়ির বউ হয়ে আসবো ততদিন পর্যন্ত এ বুকের আগুন আমার নিভবে না। চলে এসো বাবা। জাস্ট এ মোমেন্ট প্লিজ। স্বপ্না, টেক ইউর কি and get lost. না মামুনি, মামুনি যেও না, প্লিজ প্লিজ যেও না মামুনি। মামুনি, থাক, মামুনির আর আপনার কথা শুনে দরকার নেই। চল মামুনি। রাহুল, তুমি আমাকে এবং মিস্টার চৌধুরীকে এভাবে অপমান করবার সাহস কোত্থেকে পেয়েছো? সাহস? সাহস আমায় কেউ দেয়নি বাবা। আমি শুধু অবাক হচ্ছি তোমার উপর। আমাকে না জিজ্ঞেস করে তুমি আমার বিয়ের কথা ভাবলে কি করে? রাহুল, রাহুল, আমি তোর বাবা। বাবা হিসেবে সন্তানের ভালো মন্দ দেখা আমার কর্তব্য। কর্তব্যই যদি মনে করতে, তাহলে আমাকে না জিজ্ঞেস করে সিদ্ধান্ত তুমি নিতে পারতে না। রাহুল, আমার মুখের উপর কথা বলতে তোমাকে কে শিখিয়েছে? এই মেয়ে না? ওকে দোষ দিচ্ছ কেন বাবা? দোষ তো তোমরা করেছো। তোমরা শুধু নিজেদের ভালোই চেয়েছো, সন্তানের ভালো একবার চাওনি। আর একটা কথা মনে রেখো বাবা, আমার যদি বিয়ে হয় তাহলে শুধুমাত্র পূজার সাথেই হবে। বেশ, তার আগে বলো যে কে এই মেয়ে, কি এর বংশ পরিচয়?
এই মেয়ে, বলো কে তোমার বাবা, বলো। আমার বাবা নেই। বাবা নেই তো কি করতেন তিনি? আমি কিছুই জানি না। আমার জ্ঞান হবার পর আমি শুধু আমার মাকেই দেখেছি। ও, একটা পিতৃ পরিচয়হীন মেয়ে তুমি। রাহুল, একটা পিতৃ পরিচয়হীন মেয়ের সঙ্গে তোমার বিয়ে হতে পারে না, এটাই আমার শেষ কথা। বাবা ওর পরিচয় ও নিজেই। ওর নাম পূজা, ওকে আমি পছন্দ করেছি, এটাই ওর সবচেয়ে বড় পরিচয়, ব্যাস। না, থামো। একটা পিতৃ পরিচয়হীন সন্তানকে সমাজ বলে জারজ। একটা জারজ মেয়ে কোনোদিন আমার সংসারের বউ হতে পারে না, ব্যাস। সাহেব, আপনার ছেলে এমন একটা মেয়েকে বিয়ে করতে চলেছে যার কোনো বংশ পরিচয় নেই। ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে ও তার মায়ের পাপের ফসল। এইরকম একটা জারো সন্তান এ বাড়ির বউ হতে চলেছে। চুপ করুন। এই বাড়ির বউ যদি কেউ হয় তাহলে একমাত্র সেটা পূজাই হবে, আর কেউ নয়। And this is my final decision. মা, আজ তোমাকে আমার একটা প্রশ্নের জবাব দিতেই হবে। কি প্রশ্ন? আজ আমি আমার পিতৃ পরিচয় জানতে চাই। পিতৃ পরিচয়? হ্যাঁ মা, আজ তোমাকে বলতেই হবে কে আমার বাবা। বলো মা, চুপ করে থেকো না। মা, আমি তোমার কাছ থেকে আমার বাবার কথা জানতে চাইছি। তুমি চুপ করে থাকবে না মা? আর যদি না বলো তাহলে আমি ভাববো। কি ভাববে? বল, কি ভাববে? তুমি যদি আজ না বলো আমার বাবার পরিচয় কি, তাহলে আমি ভাববো আমি তোমার অবহিত সন্তান, তোমার পাপের ফসল। পূজা, আমাকে তুমি যত খুশি মারো, কিন্তু তুমি শুধু একবার বলো যে আমি তোমার অবৈধ সন্তান নই। আমার বাবা ছিলেন, তার সম্মান ছিল, তার ইজ্জত ছিল, তাহলে আমি তাদের সবার সামনে মাথা উঁচু করে বলতে পারি আমি জারজ নই, আমি জারজ নই। আর আমার মা সত্যি নন। মারে, তোর বাবা ছিল, তার সম্মান ছিল, ইজ্জত ছিল, এবং আজও তা আছে। কিন্তু আমি তোকে তার কথা বলতে পারবো না, কারণ সে যখন আমায় ঘর থেকে বার করে দেয় তখন তুই আমার গর্ভে ছিলি। তোর বাবা বলেছিল আমি যেন তোকে তার পরিচয় বড় না করে আমি আজও স্ত্রী হয়ে স্বামীর আদেশ পালন করছি।